আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আজকের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের আয়োজনটা একটু ভিন্ন রকম, কেননা আজকের আয়োজনে আপনাদের সাথে কোনো খাবারের রেসিপি শেয়ার করব না। আজকের আয়োজনে বাচ্চাদের সর্দি কাশি দূর করতে খুবই কার্যকারী একটি ঘরোয়া রেমেডি তৈরি করে দেখাবো। কারণ এখন আবহাওয়া চেঞ্জ হচ্ছে, হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে, আর এই সময় বাচ্চাদের ঠান্ডা সর্দি কাশির প্রবণতাটা অন্য সময়ের তুলনায় একটু বেড়ে যায়। তখন যদি এই রেমেডিটি তৈরি করে বাচ্চাদেরকে খাওয়ানো যায় তাহলে 3 থেকে 4 দিনের মধ্যে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে যদি সাধারণ সর্দি কাশি হয়। তো এই রেমেডিটি তৈরি করার জন্য আমার লাগছে 8 থেকে 10টির মতন তুলসী পাতা। শিশু থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষের ঠান্ডা সর্দি কাশির ক্ষেত্রে তুলসী পাতা মহা ঔষধ। আর এই তুলসী পাতার গাছ আমাদের কম বেশি সবার বাড়িতেই 2-1টা কিন্তু থাকে। তো এখানে আমি প্রায় 8 থেকে 10টির মতন তুলসী পাতা নিয়েছি। এখন পরিষ্কার পানি দিয়ে তুলসী পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার একটা পরিষ্কার বাটিতে তুলসী পাতাগুলো নিয়ে নিচ্ছি। দেন এর মধ্যে 2 চা চামচ হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা কিন্তু অবশ্যই বিশুদ্ধ খাবার পানি হতে হবে। এখন হাত দিয়ে পাতাগুলো ডলে পাতার মধ্যে থাকা রসটা বের করে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন যেভাবে হাত দিয়ে আঙুলের সাহায্যে পাতাগুলো ডলে ডলে দিলেই কিন্তু এর মধ্যে থাকা রসটা খুব সহজে বের হয়ে আসবে। পাতা থেকে যখন রসটা খুব ভালোভাবে বের হয়ে আসবে, এই পর্যায়ে পাতার মধ্যে থাকা রসটা হাত দিয়ে চেপে বের করে নিয়ে এক্সট্রা ছোবাগুলো ফেলে দিব। আর এই রসের মধ্যে যে ছোট ছোট পাতার অংশ রয়েছে সেগুলো হাত দিয়ে খুব ভালোভাবে বেছে ফেলে দিব। দর্শক, এখানে বিষয়টা একটু লক্ষ্য করে শুনবেন, কেননা আপনারা যদি এই রেমেডিটি 6 মাস থেকে 1 বছরের বাচ্চাদেরকে খাওয়াতে চান তাহলে এই তুলসী পাতার রসের সাথে অর্থাৎ 1 চা চামচ রসের সাথে 1 চা চামচ মায়ের বুকের দুধ অ্যাড করে বাচ্চাকে খাওয়াবেন। আর 1 বছর থেকে যে কোনো বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এই তুলসী পাতার রসের সাথে হাফ চা চামচের থেকেও একটু কম পরিমাণে খাঁটি মধু এখানে ব্যবহার করবেন। এটার কারণ মধুর মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে অর্থাৎ জীবাণু থাকে, যা 1 বছরের নিচের বাচ্চারা হজম করতে পারে না। এর কারণে অ্যালার্জি সহ বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তাই অবশ্যই এখানে এই সাবধানতাটা অবলম্বন করতে হবে। যাই হোক, মধু খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 ফোঁটার মতন লেবুর রস। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ হালকা কুসুম গরম পানি। আবারও বলছি, এখানে কিন্তু নরমাল বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করতে হবে। এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতন হবে। আপনারা এই রেমেডিটি পুরোটাই বাচ্চাকে 1 বছরের পর থেকে খাওয়াতে পারবেন। যেহেতু এর মধ্যে ন্যাচারালি সব ধরনের উপাদান ব্যবহার করা হয়েছে, তাই এর মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার মতন কোনো সুযোগ নেই। আর এটা আপনারা বাচ্চাদেরকে সকালে এবং বিকালে 2 বেলা করে খাওয়াবেন। ইনশাআল্লাহ 4 থেকে 5 দিনের মধ্যেই বাচ্চারা সুস্থ হয়ে যাবে যদি সাধারণ সর্দি কাশি হয়। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করি আমার আজকের আয়োজনটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং ভবিষ্যতে আপনাদের উপকারে আসবে। তো যদি ভালো লাগে বা সামান্যতম উপকারে আসে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।